এই যে এটা এসে দেখছেন আপনারা, এটা হচ্ছে ইউটিউবি কেবল। কেউ অনেকে ইউটিউবি কেবল বলা হয়, অনেকে আপনি প্যাসকেট বলে, অনেকে ইথারনেট কেবল বলা হয় আর কি। আমরা এখানে এই যে এটা হচ্ছে ইউটিউব কেবল, আমরা একটি ইউটিউবি শর্ট কেবল বানাবো আর কি। আর এটা হচ্ছে আপনার কানেক্টর আর কি। এই যে কানেক্টর কিভাবে মানে আপনার নর্মাল মানে যে মানে ইউটিউবি কেবলগুলো বানানো হয় আর কি। আর এটা হচ্ছে ক্লিপার মেশিন এইটা, ঠিক আছে। এখন আমরা বানাবো, ঠিক আছে। কিভাবে বানাই দেখেন। প্রথমে আপনি এভাবে একটা সাইড আছে, এই যে এই সাইডটা, ঠিক আছে। এটা দিয়ে আপনার চাপ দিয়ে বডিটা ইয়ে করতে হবে, এইভাবে, ঠিক আছে। এরপর একটু টানতে হবে, এইভাবে টানতে হবে। এইভাবে টানার পরে ভিতরে একটা সাপোর্ট আছে, এই যে ভিতরে এই সাপোর্টটা আপনি দেখেন, এটাকে আপনার কেটে ফেলবো। এই যে আপনি এইভাবে কেটে ফেললাম, কেটে ফেলার পরে এই জিনিসটা আবার টেনে একটু মুখে নিতে হবে। হ্যাঁ, টেনে মুখে নেওয়ার পরে একটু ভালো হবে আর কি। যখন টেনে মুখে নিচ্ছি আর একটু লাড়াচাড়া দিয়ে এটা ইয়ে করতে হবে। এই যে আপনার এবার করার পরে আপনার এইভাবে করতে পারে। এরপর কালারগুলো, এই যে আপনার এই কালারগুলো সিলেক্ট করতে হবে। কোন কোন কালারগুলো এই সিলেক্ট করতে হবে, এইভাবে কালারগুলো করার পরে আপনি এইভাবে আপনি ইয়ে করতে হবে। কোন কালারটা কীভাবে দিতে হবে দেখেন। নর্মাল কেবল যেগুলো বানানো হয় এইভাবে কালারগুলো দিতে হবে, বুঝছি। এইভাবে কালারগুলো সোজা করতে হবে। এই আঙুলে একটা কেবল চাপে রাখতে হবে। তারপরে আপনি এই কালারের আপনার প্রথমে দিতে হবে হালকা কালার, যেটা এটা হচ্ছে আপনার হালকা কালার। এইটা এই যে হালকা কালারটা আপনি এইভাবে দিতে হবে, ঠিক আছে। তারপরে এটা বাদ দিয়ে এরপরে এসে আপনি এই কালারটার পরে এসে আপনার এটাও হালকা কালার প্রথমে দিতে হবে। অনেকে হালকা কালার দেয় না, এই যে আবার এটার সাথে সাথে এটার সাথে দিতে হবে। এটা হওয়ার পরে এরপর আবার এই কালারটা দিতে হবে, এইভাবে দিতে হবে। দেওয়ার পরে এরপর এসে একটি কপি কালার আছে, ঠিক আছে। কপি কালার এটা হচ্ছে আপনি হালকাটা দিতে হবে। আপনি যে গাঢ়টা দিতে হবে। এরপরে আপনি এমনি করে সমান করে তারপরে একটু ডলা দিতে হবে, সমান করতে হবে। এগুলো আপনি এইভাবে হাত দিয়ে এইভাবে মানে সমান করতে হবে। করার পরে এবার আপনি কি দিন এই পাশটা আছে দেখেন, এই যে এই পাশটা এখান দিয়ে কাটবেন, কিন্তু এখান দিয়ে না, এই পাশটা দিয়ে না, কিন্তু এই পাশটা দিয়ে কাটা হবে। এই যে আমি দেখেন এইভাবে এই পাশটা দিয়ে এইভাবেই দেখছেন রেখে কাটছি, কেটে দিচ্ছি। কেটে করার পরে এই যে দেখেন এই কানেক্টর এই সমানভাবে এইভাবে সমানভাবে দেখেন এই গেছে, এইভাবে ঢুকছে। ঢোকার পরে দেখেন এই যে এখানে যে সাপোর্টটা আছে না, এটা কিন্তু এই ভিতরে আসবে। ভিতরে আসলে এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু ভিতরে এটা বেড়ে চলে আসবে। সাপোর্টটা এসে মেন। এই যে আমি এখন আপনার ভিতরে ঢুকাচ্ছি, ঢুকানোর পরে একটু এই যে বার দিবে যাতে ভিতরে ঠিকভাবে যায়। দেওয়ার পরে এরপরে এই যে আপনি এই পয়েন্টের মধ্যে এইভাবে ঢুকাবেন, এইভাবে ঢুকে এমনি চাপ দিয়ে এই দেখছেন এইভাবে। অনেকে অনেক সিস্টেম বানায়, দেখেন এইভাবে ট্রান্সফার দেখছেন। এই যে কাভারটা কিন্তু এটা ক্লিপের সাথে আটকে গেছে, আটকার পরে এই কাভারটা আটকানোর পরে কিন্তু ভিতরে যে মানে কোরগুলো এগুলো যাতে প্রেশার না পড়ে, কাভারের মধ্যে প্রেশারটা পড়বে টান খেলে। দেখেন এই যে সুন্দর হয়ে গেছে। ঠিক আছে ভাই, এইভাবে বানাবেন। ওকে।